বন্ধুরা, এটা যমুনা নদীর চরপলি ঘাটের একটি জায়গা। এখানে দাঁড়ালেই বুঝবেন, পানির উপর মাছের রস পরিষ্কার দেখা যায়। বড় বড় মাছ নিয়মিত ভেসে ওঠে। তাই বড়শি দিয়ে মাছ ধরার জন্য একটি অসাধারণ জায়গা। শান্ত পরিবেশ, গভীর পানি আর মাছের ভালো মুভমেন্ট মাছ শিকারীদের জন্য একদম আদর্শ জায়গা। আপনি যদি বড় মাছ ধরতে চান, একবার এখানে আসতে পারেন এবং ট্রাই করতে পারেন।